উষ্ণ আবহাওয়ায় কাটবে হোলি, আংশিক মেঘলা মহানগরের আকাশ। হোলির আবহাওয়া উষ্ণ প্রভাব জারি রাখবে বলে জানা গিয়েছে। পশ্চিম ভারতের লুয়ের মতো শুষ্ক ও উষ্ণ হাওয়ার প্রভাব জারি থাকবে। দিনের পাশাপাশি বৃহস্পতিবার থেকে রাতের তাপমাত্রা বাড়বে বলে জানা গিয়েছে। 11ই মার্চের পর দিনের তাপমাত্রা আরও বাড়বে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। অতএব উষ্ণ ফেব্রুয়ারির পরে এবার উষ্ণতর মার্চের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে দার্জিলিং ও কালিম্পং অঞ্চলে। উত্তরবঙ্গের বাকি জেলা এবং দক্ষিণবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়া দেখা যাবে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। শহরে রাতের তাপমাত্রা 22.2 ডিগ্রি থেকে বেড়ে 22.4 ডিগ্রি হবে। অন্যদিকে দিনের তাপমাত্রা 33.8 ডিগ্রি থেকে বেড়ে 34.3 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 27 থেকে 86%। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনাদের কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।